केमिस्ट्रीज नॉनविशर प्रत्येक के स्वागत जानिए नहीं एलम क्लास एटर चैप्टर फोर अर्थात कार्बन घटित जो समस्त जौगुलो सम्पर्क पढ़ तर आज के आलोचना करब विकल्प जालानी सम्पर्के आगे भिडियोते जालानी की एवं जालानी संरक्षण प्रयोजनता की ता आलोचना करकल्प जालानी उत्पत्ति किन्तु सेई जालानी संरक्षण थेकेई सुतरां भिडियो क्योंकि खूब इंटरेस्टिंग नलेजेबल है आशा रखो तुम्हारा भिडियो सम्पूर्ण शेष पर्यंत देखो तब मिल भिडियो प्रवेश पूर्व एक अनुरोध तुम्हारा जरा रेगुलर चैनल भिडियो देखो आशा रखो हमारे चैनल के सबसक्राइब कर और भिडियोगुल्क निजे बंधुबान्धर संगे शेयर करें जैसे कर चैनल अग्रगति सम्भव है। चलो हमें मूल भिडियो प्रवेश करी। तेल प्रथम जानते हैं विकल्प जालानी ये विकल्प कथाटार मान कि देखो हम बहु आगे जो जालानीगुलो व्यवहार कर आसी कयला एवं खनिज तेल किंतु हमने आगे वीडियो तो बोले जी उत्सगुलो आस्ते आस्ते शेष हो आसछे कारण पृथ्वी सृष्टिर समय जो कयला एवं खनिज तेल छिलो सेटा किंतु आर बाड़े नि दीर्घदिन व्यवहार फले सेगुलोर परिमाण कमते ही थाकछे। ताहले आमादेर एखन कि प्रयोजन एमन किछु जालानी जा एखान थेके शुरू करे दीर्घदिन पर्यंत आमरा निरबिच्छिन्न भावे पेते पारि एवं अधिकांश एई विकल्प जालानी किंतु दूषण मुक्त जालानी व्यवहार फले कि दूषण है किभाबे हय ताई भिडियो शेषे आमरा आलोचना करब सुतरां भिडियो देखते थाको। ताहले आमरा प्रथम जे शक्तिटा निये आलोचना करब ता कि सौरशक्ति। आमरा प्रत्येके जानी जे पृथिबीते सकल शक्ति आसल उत्स किन्तु सूर्य दुटी शक्ति बाद दिए भू अभ्यंतरस्थ ताप शक्ति एवं पारमाणविक शक्ति ताछाड़ा किन्तु बाकी समस्त शक्ति प्रत्यक्ष बा परोक्षभावे सूर्य थेके आसे किन्तु आमरा ई सौरशक्तिके सरासरि व्यवहार करते पारि कि रकम आमरा जदि सोलार पैनल तैरि करि अर्थात जार मध्य सूर्यर आलो पड़ले तार थेके विद्युत तैरि हबे किंबा सौर चुल्ली सेखाने सूर्यर आलोर माध्यमे आमरा ताप शक्ति उत्पन्न करते पारि सेगुलो कि सौरशक्तिर सरासरि व्यवहार करा किंबा सौरशक्ति थेके अन्य शक्तिते रूपान्तर करे निये व्यवहार करा जेमन धरो आमरा प्रतिदिनेर जीवनेओ किन्तु सौरशक्ति सरासरि व्यवहार करी भिजे जामा कापड़ शुकनो करार जोन्नो किंबा कोनो जिनिसके अल्प गरम करार जोन्नो आमरा रोदे रेखे दिते पारी ताहले एटा कि सौरशक्ति सरासरि व्यवहार अर्थात सूर्य थेके जे शक्ति आमरा कार्यत बिनामूल्ये पाई सेई शक्तिके किन्तु आमरा व्यवहार करे अन्य शक्ति एवं सरासरि व्यवहारयोग्य अन्यान्य काजे व्यवहार करते पारी। एई धरनेर जंत्रादि प्रथमबार बसानोर खरच एकटु बेशी किन्तु लंग टार्मे एगुलो लाभजनक कारण एगुलोर रक्षणाबेक्षण करा सहज एवं रानिंग कस्ट खूब कम अर्थात ये जंत्रगुलो खूब अल्प खरचे चलते थाके प्रथमवार खरच एकटु बेशी हय। द्वितीय कि वायुशक्ति जे समस्त अंचले वायु प्रवाहित है अर्थात समुद्रे धारे फाका अंचले सेखाने आमरा विंड मिल बसाते पारि अर्थात बड़ो बड़ो पाखा लागिए देव जे पाखागुलो वायुर प्रभावे घुरते थाकबे किछुटा छबिटा एरकम हय। এই পাখাগুলো বায়ুভাবে ঘোরে সেই ঘূর্ণন থেকে কিন্তু আমরা চাইলে তড়িৎ শক্তি উৎপন্ন করতে পারি তার সাহায্যে আমরা জল তুলতে পারি। এই সম্বন্ধে বই তো ছবিটা রয়েছে পেজ 145 এ। তাহলে এই পাখার ঘূর্ণন বায়ুর মাধ্যমে হবে তাই এটা কি বায়ু শক্তির সরাসরি ব্যবহার। তাহলে বায়ু যেখানে প্রবাহিত হয় সেই বায়ু কিন্তু ফ্রিতে অর্থাৎ বিনামূল্যে আমরা তার থেকে শক্তি পাব উইন্ড মিলের মাধ্যমে বায়ু কল। তাহলে দুটো শক্তি আমরা সম্বন্ধে জানলাম কি সৌরশক্তি এবং বায়ুশক্তি। তৃতীয় কি ভূ অভ্যন্তরস্থ তাপ শক্তি পৃথিবীর অভ্যন্তরে কিন্তু প্রচুর তাপ শক্তি সঞ্চিত রয়েছে কিরকম আমরা যদি একটু দেখি তাহলে ধরো এটা যদি আমাদের ভূপৃষ্ঠ হয় তাহলে পৃথিবীর মাঝখানটা কিন্তু এখনো তরল সেইখানের উষ্ণতা
প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই অংশে যে তাপ সেটা কিন্তু ভূ অভ্যন্তরস্থ তাপ শক্তি রূপে সঞ্চিত আছে। তাহলে আমরা যদি এখানে গর্ত করে সেখান থেকে শক্তি থেকে নিতে পারি। এবং তোমরা অনেকে তো জানো যে আমাদের রাজ্যে বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে, তার পৃথিবীর নিচ থেকে গরম জল বেরোয়, তা কিন্তু এই ধরনেরই গরম জলের কুণ্ড, অর্থাৎ পৃথিবীর নিচেই তাপ শক্তি সেই জলটা গরম হয়ে যায়। তাই এইভাবে আমরা ভূ অভ্যন্তরস্থ তাপ শক্তি ব্যবহার করতে পারি। তবে তার জন্য কিন্তু মাটির অনেকটা গভীরে যাওয়ার প্রয়োজন পড়বে, সেখান থেকে আমরা জল গরম করে নিতে পারি বা অন্যভাবে শক্তিটাকে ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে জোয়ার ভাটার শক্তি, পয়েন্ট নাম্বার 4। এখন জোয়ার ভাটা কি, আমরা যারা সমুদ্রের কাছাকাছি অঞ্চলে থাকি তারা জানি সেখানে নদীর জল প্রতিদিন দুবার বাড়ে এবং কমে, আসলে এটা সমুদ্রে সৃষ্টি হয়। জোয়ার মানে জলস্তর বৃদ্ধি, ভাটা মানে জলস্তর হ্রাস। সমুদ্রে এটা ঘটে, তার প্রভাব নদীতেও পড়ে। তবে সমুদ্র থেকে নদীর যদি অনেকটা গভীরে চলে যাওয়া যায় মানে অনেক ভেতর দিকে, সেখানে এর প্রভাব খুব কম, কিন্তু উপকূলবর্তী অঞ্চলে এর প্রভাব খুব বেশি। এর ফলে জলে একটা স্রোতের সৃষ্টি হয়, জলটা একবার সমুদ্রের দিক থেকে প্রবেশ করে একবার সমুদ্রের দিকে যায়। এই স্রোতকে যদি আমরা কাজে লাগিয়ে কোনো পাখা ঘোরাতে পারি তাহলে কিন্তু আমরা তার থেকে তড়িৎ শক্তি উৎপন্ন করতে পারবো। অর্থাৎ জোয়ার ভাটার ফলে জলে যে প্রবাহ সৃষ্টি হয় সেই প্রবাহকে আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে জোয়ার ভাটার শক্তির ব্যবহার। পঞ্চম যেটা আমাদের রয়েছে, জৈব উৎস থেকে প্রাপ্ত জ্বালানি, এটা খুব ইম্পর্টেন্ট, এটা ভাস্ট এরিয়া। অর্থাৎ জৈব উৎস বলতে কি বোঝায়, মৃত জীব বা উদ্ভিদ দেহ থেকে আমরা শক্তি পেতে পারি। বায়োগ্যাস তার মধ্যে একটা অন্যতম, সেটা কি, সেটা হচ্ছে বায়োমাসকে যদি আমরা পচাই, বিভিন্ন বর্জ্য পদার্থ, আনাজের খোসা, গরু বা অন্যান্য গবাদি পশুর মল, এগুলো পচলের থেকে মিথেন তৈরি হয়, সেই মিথেন কিন্তু একটা উত্তম জ্বালক, অর্থাৎ জ্বালক বলে ফেললাম, উত্তম জ্বালানি, খুব ভালো মানের জ্বালানি আমরা পেতে পারি জৈব পদার্থের পচনের দ্বারা। এই পয়েন্টটা আমি একটু ডিটেলসে বলছি। বায়ো গ্যাস, জৈব পদার্থের পচনে উৎপন্ন মিথেন, মূলত মিথেন গ্যাস তৈরি হয়, এটা কিন্তু খুব ভালো একটা জ্বালানি। অর্থাৎ বায়ো গ্যাস, বায়োলজিক্যাল সাবস্টেন্স থেকে প্রাপ্ত গ্যাস, এটার খরচও কম, দূষণও কম, এবং যেটা আমরা প্রকৃতপক্ষে ফেলে দিচ্ছিলাম তার থেকে আমরা শক্তি পেতে পারি। আমাদের রাজ্যে বহু জায়গায় গোবর গ্যাস প্ল্যান্ট রয়েছে, অর্থাৎ গোবরকে একটি ট্যাঙ্কের মধ্যে পচিয়ে তার থেকে মিথেনটা ব্যবহার করা হয় এবং পচে যাওয়া গোবরটাকে আবার সার হিসাবে ব্যবহার করা হয়। তারপরে যে বায়োফুয়েল, অর্থাৎ বিভিন্ন উদ্ভিদ থেকে আমরা জ্বালানি পেতে পারি, সেখানে বায়োফুয়েল, বিভিন্ন উদ্ভিদের বীজ নিঃসৃত তেল, ভুট্টা, রেডি, সেগুলো কোনো বায়োফুয়েল অর্থাৎ জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি। উদ্ভিজ বীজের তেল, কটন সিড অয়েল মানে তুলো বীজের তেল, এগুলো কিন্তু উত্তম জ্বালানি। তোমাদের পাঠ্যপুস্তকে পেজ 147 এই অংশটা রয়েছে, সেখানে কিন্তু ভিন্ন ভিন্ন উদ্ভিদ থেকে আমরা কিভাবে বায়োফুয়েল পেতে পারি তার নাম আছে। এখানে যেমন একটা গাছের নাম আছে জাফরটা, তাকে আমরা বায়ো ডিজেল বলি, অর্থাৎ এই উদ্ভিদ থেকে আমরা যে তেলটা পাই সেটা কিন্তু ডিজেলের মতো কাজ করে, খেয়াল রাখবে এই ব্যাপারটা। আর কঠিন আবর্জনা মানে আমাদের যে দৈনন্দিন জীবনে বিভিন্ন কঠিন আবর্জনা সৃষ্টি হয় সেগুলো কখনো কখনো পুনর্নবীকরণ করে জ্বালানিতে পরিণত করা যায়। এবার সবার পরে পড়ে রইল পারমাণবিক শক্তি, সবথেকে আধুনিকতম একটি
বিকল্প জ্বালানি উৎস। কিন্তু এর কিছু সুবিধা অসুবিধা দুই রয়েছে। প্রথম কথা কি, আগের যতগুলো বলেছিলাম সেগুলোর প্রতিটাই কিন্তু ছিল দূষণবিহীন, কিন্তু এটা দূষণবিহীন নয়, এর থেকে মারাত্মক দূষণ হতে পারে। কিন্তু এর সুবিধা হচ্ছে সব থেকে বেশি শক্তি আমরা এর থেকেই পেতে পারি। অর্থাৎ যখন পারমাণবিক বিক্রিয়া ঘটে, পারমাণবিক চুল্লির মতো যদি আমরা নিয়ন্ত্রিত আকারে পারমাণবিক বিক্রিয়া ঘটাতে পারি, তার থেকে আমরা প্রচুর শক্তি পেতে পারি। কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে গেলেই বিপদ। বিভিন্ন জায়গাতে কিন্তু এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে দুর্ঘটনা ঘটেছে, যেমন জাপানের ফুকুশিমায় ঘটেছিল, চেনোবিয়ালে ঘটেছিল। এই ধরনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে যেমন পারমাণবিক শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, সেটা যেমন প্রাপ্ত শক্তির মান খুব বেশি, কিন্তু সেখানে রিস্কও খুব বেশি, কারণ এখানে সামান্য অসাবধানতা হলে কিন্তু খুব বড় মাপের দুর্ঘটনা ঘটে যেতে পারে, প্রচুর মানুষের মৃত্যু ঘটতে পারে। কিন্তু ভবিষ্যতে আমাদের চেষ্টা করতে হবে যে উন্নত প্রযুক্তির সাহায্যে আমরা যাতে এই ধরনের শক্তিগুলোর ব্যবহার আরও বেশি করে বাড়াতে পারি। মূলত শেষ যে দুটো, এ দুটোর কিন্তু ভবিষ্যৎ খুব উজ্জ্বল। অর্থাৎ এই দুটো শক্তি কিন্তু আমাদের ভবিষ্যতে খুব বেশি মাত্রায় ব্যবহার করার কথা ভাবতে হবে। কি করে আরো বেশি মাত্রায় আমরা উন্নতভাবে এগুলোকে ব্যবহার করতে পারি তার চিন্তা করতে হবে। সব শেষে আসছি, জ্বালানি ব্যবহারের ফলে কি দূষণ বা কি ক্ষতি আমাদের হয়, কুপ্রভাব। তোমাদের বইতে পেজ 145-148 রয়েছে, আমি এগুলো মুছে দিই। পেজ 148 রয়েছে কুফল। প্রথম কুফল হচ্ছে দূষণ। বিভিন্ন জ্বালানি জ্বালানোর ফলে অনেক সময় ক্ষতিকারক গ্যাস উৎপন্ন হয়, কিংবা অজ্বলিত অর্থাৎ আনবার্ন কার্বন যদি বেরোয়, শ্বাসকষ্ট, চোখের জ্বালা, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হতে পারে। এছাড়া কি হতে পারে, এই যে বিভিন্ন জ্বালানির ফলে উৎপন্ন গ্যাসগুলোর মধ্যে CO2 হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস, অর্থাৎ এর ফলে কিন্তু গ্রিন হাউস প্রভাব লক্ষ্য করা যেতে পারে। বায়ু দূষণ এবং গ্রিন হাউস প্রভাব দুটোই কিন্তু জ্বালানি থেকে সৃষ্টি হয়। তাছাড়া বিভিন্ন গ্যাস আমাদের ফুসফুসের রোগ সৃষ্টি করে, SO2, NO2, এগুলো যদি আমাদের প্রশ্বাসের সঙ্গে শরীরে ঢোকে, সেক্ষেত্রে কিন্তু ফুসফুসের বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হতে পারি। তাই বর্তমানে চেষ্টা করা হচ্ছে যে সমস্ত জ্বালানির দূষণ কম, এরম জ্বালানির ব্যবহার বাড়ানো। তার মধ্যে একটি হচ্ছে CNG, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এবং অপরটি হচ্ছে LPG, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আমরা মূলত রান্নার জন্য এই শেষেরটা ব্যবহার করি, এবং এটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এই দুটো দূষণ অপেক্ষাকৃত কম, তার মধ্যে সব থেকে কম হচ্ছে CNG। CNG জ্বালালে দূষণ সব থেকে কম হয়। তাহলে আশা করি যে ভিডিওটি থেকে তোমরা জ্বালানির যে বিকল্প রূপ সেটা সম্পর্কে জানলে, এবং আমাদের আগামী দিনে কী কী জ্বালানি ব্যবহার বাড়াতে হবে তার সম্পর্কে একটা ধারণা উৎপন্ন হলো। ভিডিওটি তোমাদের আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে নিতে, বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে বা আমার সঙ্গে দ্বিমত পোষণ করলে তা অবশ্যই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই ভিডিওর মাধ্যমে যারা প্রথমবার আমাদের চ্যানেলে এলে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের সঙ্গে যারা এতক্ষণ সময় কাটলে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।